আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি অনেক স্বাগতম। তো আজকে দেখাবো আপনাদের ঘরে কিভাবে বেকারি বিস্কিট তৈরি করবেন সেই রেসিপিটি নিয়ে হাজির হয়েছি এবং কত টাকা খরচ হবে কি সব কিছু নিয়ে আলোচনা করব। দেখুন বিস্কিটটা কতটুকু সুন্দর হয়েছে, সফট হয়েছে। তো আপনাদের A to Z সব কিছু দেখাবো। এই বেকারি বিস্কিটগুলো আপনারা বাজারে কিন্তু খুব সহজে বিক্রি করতে পারবেন। তো এখানে আমি বাটার নিয়েছি হাফ কাপের মতো। তো বাটারটাকে আমি ভালো করে বিট করে নিব। আজকে বাটার কুকিজ বানাচ্ছি, এটা হচ্ছে বাটার বিস্কিট। তো ভালো করে বাটারটাকে বিট করে নেওয়ার পর এখানে আমি একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা একটু ফেটে গিয়েছিল, সেই জন্য একটু ঢালতে সমস্যা হচ্ছিল। যাই হোক, যেন কুসা টুসা না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো আবারও ভালো করে বিট করে নিচ্ছি। তো এখানে হাফ কাপ পরিমাণে 118 ml পরিমাণে আমি চিনি দিচ্ছি, একটু পরিমাণে লবণ আর একটু করে ভ্যানিলা এসেন্স আর 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিবেন। তো এখন ভালো করে আবারও বিট করে নিতে হবে। তো এখন আমি এখানে রেগুলার তেল ব্যবহার করছি 1/4 কাপ। আপনারা চাইলে বাটার বেশি করে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আমি বাটারটা কম ব্যবহার করে এখানে একটু তেল বেশি ব্যবহার করেছি, কারণ বাটার একটু খরচ বেশি পড়ে। আপনারা চাইলে ডালডাও ব্যবহার করতে পারেন। এখন আমি পরিমাণ মতো আটা দিয়ে দিব। আসলে এখানে আটার পরিমাণটা কতটুকু হবে সেটা অনুমাপ করা যায় না। এটা আপনারা যতটুকু ডো হবে আস্তে আস্তে করে আটা মানে মিশাবেন, আর যেন শক্তও না হয়, ডোটা যেন নরমও না হয়, সেরকম পর্যায় পর্যন্ত আটা মিশাতেই থাকবেন। তো এখানে আমার প্রায় 2.5 কাপের একটু বেশি আটা আমি ব্যবহার করেছি। তো এখন এটাকে খুব ভালো করে আমি মুথে নেব। আসলে এখানে কত কাপ হয়েছে এটা আমি নির্দিষ্ট করে আপনাদের বলছি না। তো আপনারা আপনাদের যতটুকু হবে ততটুকু অনুসারে আপনারা আটা ব্যবহার করতে পারেন। তো এই আর কি। তো এখানে আমার খরচ হয়েছে বাটার, তেল, ডিম, তো চিনি, সব মিলিয়ে আপনার টোটালি আপনারা যদি কস্ট ধরেন, তেলে যদি 15 টাকা ধরেন, চিনিতে 15 টাকা, 30 টাকা, আর আটাতে মনে করেন 15 টাকা, তাহলে মনে করেন 50 টাকার মতো খরচ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো সব মিলিয়ে টোটালি আপনার 60 থেকে 70 টাকার মতো খরচ হবে একটা ডিম সহ। তো আনুষঙ্গিক সব মিলিয়ে 60 টাকার মতো খরচ, 70 টাকা খরচ হলে আপনার প্যাকেটিং সহ আর 10 টাকা ধরবেন, 80 টাকা যদি খরচ হয়, তাহলে এই বিস্কিটগুলি আপনারা এক প্যাকেট 100 টাকার উপরেই বিক্রি করতে পারবেন। যেহেতু হোমমেড প্রোডাক্ট, তো ওরকমভাবেই বিজনেসটা করবেন। সব কিছু হিসাব নিকাশ করে আপনারা বিজনেসটা করবেন। সবসময় আমি একই কথা বলি। তো আবারও বলছি, আপনারা সব কিছুর খরচ যদি মানে কম কম ধরতে চান, আমি সবসময় খরচটা একটু বেশি করে ধরে আপনাদের হিসাব করি। আর যদি আপনারা এগুলো পাইকারিতে নিয়ে আসেন তাহলে এতটুকু খরচ হয় না, কম খরচ হয়। এবং বাটারের পরিবর্তে ডালে ব্যবহার করেন যদি, তাহলেও কিন্তু খরচ কমে আসে। তো বাটারের দাম সচরাচর বেশিই থাকে। আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি। তো আপনারা যদি বিজনেস পারপাসে করতে চান, তাহলে বিজনেস পারপাস হিসেবে আপনারা আপনাদের সেই অনুসারে আপনারা করে নেবেন। আসলে এগুলো বলা যায় না, যে আপনাদের এক একজনের বিজনেসের ম্যাটার থাকে এক এক রকমের। তো কেউ যদি মানে কম লাভে মানে মানুষকে ভালো কিছু খাওয়াতে চান, তাহলে সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার। আর যদি কেউ বেশি দামে মানে কম প্রোডাক্ট মানে ল কোয়ালিটির খাবার খাওয়াতে চান, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার। তো অতএব সেরকমভাবে বিজনেস করবেন যেন লাভ হয়। লাভ লস হিসাব করেই বিজনেসটা করতে হয় মূলত। তো আমি বিস্কিটটা তৈরি করে দেখাচ্ছি। আপনাদের বিভিন্ন ডিজাইন হতে পারে বিস্কিটের, আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করতে পারেন, বা সাজ দিয়ে কেটেও বিস্কিট তৈরি করতে পারেন, অ্যাজ ইউর উইশ। আমি নর্মালি আপনাদের বোঝানোর স্বার্থে এটা আর কি দেখাচ্ছি।
তো আমি একটি কাঠি দিয়ে বিস্কিটটা সুন্দর করে এরকম করে মানে বাঁকা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করতে পারেন এবং আমি এখানে সামান্য পরিমাণে রেড কালার ব্যবহার করব। রেড কালার দিয়ে বিস্কিটটার একটু কালার চেঞ্জ করব। আর এখানে আমি দুইটা মানে মিক্সড করে একটা বিস্কিট বানাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই বিস্কিটের ওজন অনুসারে প্রাইস দিবেন। প্রত্যেকটা বিস্কিট মেপে নেবেন কতটুকু হয়। তো সেই অনুসারে প্রাইস লিখবেন। 1 কেজি হলে এগুলো কেজি দামে বিক্রি করা হয় মূলত, এখানে না হলেও হাফ কেজির উপরেই আছে। তো আপনারা কেজি অনুসারে বিক্রি করবেন, হাফ কেজি না হলেও 1 কেজি প্রায় হয়ে যাবে আর কি। তো সেই অনুসারে বিক্রি করবেন। তো সব কিছুই কিন্তু ওজন করে বিক্রি করতে হয়, আপনারা মেপে টেপে নিয়ে করবেন। আসলে আমি অনেককেই মন্তব্য করেন যে বাড়িতে তৈরি করলে কেন বেশি খরচ হয় আর বিজনেসের জন্য বেশি খরচ হয়। সেটা আবারও বলছি, এই যে আমরা যেহেতু নর্মালি বাসায় তৈরি করছি সেই জন্য অনেক সুন্দর করে পারফেক্টভাবে একটু সুন্দর সুন্দর করে বড় বড় করে তৈরি করেছি। আমরা বিজনেসের জন্য কিন্তু আর একটু কম বাজেটে আর একটু মানে ডো কম দিয়ে কিন্তু বিস্কিটটা তৈরি করি। তো সেই জন্যই আর কি বলেছি সবসময়। তো এখন দেখুন এই যে আর কি তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটা। তো যাই হোক, এই যে বিস্কিট তৈরি হয়ে গেছে, আমি রেড কালার ব্যবহার করছিলাম। তো সবাই ভালো থাকবেন।